হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকায় চলচ্চিত্র জগতে আবারও আলোড়ন সৃষ্টি হয়েছে। শাকিব খান ও বুবলির মধ্যে টানাপোড়েন নিয়ে নতুন করে সরগরম হয়েছে মিডিয়া, যখন তাদের একটি কল রেকর্ড ফাঁস হয়ে গিয়েছে। 3 মিনিটের এই কথোপকথনে শোনা গিয়েছে শাকিব খান তার স্ত্রী বুবলিকে তীব্র ভাষায় গালমন্দ করছেন, যেখানে তাপসের সাথে বুবলির সম্পর্ক নিয়ে সরাসরি অভিযোগ করতে শোনা যায় শাকিব খানকে। সূত্রের দাবি, ফাঁস হওয়া কল রেকর্ডে শাকিব খান স্পষ্টতই উত্তেজিত ছিলেন এবং বুবলির সাথে কড়া ভাষায় কথা বলছিলেন। কথোপকথনে শাকিবকে বলতে শোনা যায়, তুমি তাপসের সাথে কি করছো? আমি সবকিছুই কিন্তু জানি। তুমি আমাদের সন্তান বীরের কথাও একবারও ভাবনি। বুবলি শাকিবকে শান্ত করার চেষ্টা করলেও শাকিব আরো বেশি ক্ষিপ্ত হয়ে ওঠেন। বুবলিকে তিনি বলেন, তুমি কি বুঝতে পারছো তোমার এসব কাজ আমাদের পরিবারের উপর কি প্রভাব ফেলছে? আমি তোমার মতন কাউকে আর বিশ্বাস করতে পারছি না। তুমি এক্ষুনি বাংলাদেশ থেকে বের হয়ে যাও। এই কল রেকর্ডটি কিভাবে ফাঁস হলো তা নিয়ে রয়েছে নানা জল্পনা। ধারণা করা হচ্ছে এটি কোনো কাছের ব্যক্তির মাধ্যমেই ফাঁস হতে পারে, যার হয়তো শাকিব বা বুবলির আস্থাভাজন ছিলেন। ফাঁস হওয়া এই অডিও ক্লিপে অনেকবারই গালমন্দ করতে শোনা যায় শাকিব খানকে, এবং ক্লিপটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর থেকে শাকিব ও বুবলির সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এই কল রেকর্ড ফাঁসের পর বুবলি একটি ইনস্টাগ্রাম স্টোরি দিয়ে বলেন, সবাই যা শুনছেন তা পুরোপুরি সত্য নয়। আমি আমার পরিবারের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু কখনো কিছু মানুষ মিথ্যা ছড়াতে পছন্দ করে এবং এই বিষয়গুলোই আমার মনটাকে খারাপ করে দেয়। বুবলি আরো দাবি করেছেন, শাকিবের সাথে তার সম্পর্কের জটিলতা নিয়ে মিডিয়া বাড়িয়া নাটক তৈরি করছে এবং সবকিছুর বিরুদ্ধেই তিনি অ্যাকশন নেবেন খুব জলদি। এই ঘটনার পর থেকে তাপস কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এমনকি জানা যায় তাপস নাকি এই বিষয়টিকে সম্পূর্ণই এড়িয়ে যাচ্ছেন বারবারই। তিনি চাচ্ছেন না কোনো মতেই শাকিব খানের সঙ্গে এই মুহূর্তে তর্কে জড়াতে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে কমেন্ট করবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করবেন যমুনা নিউজ বিডিকে। ধন্যবাদ।